আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আশা করি ভালো থাকবেন, কারণ বর্তমান পরিস্থিতি একটা ভয়ঙ্কর, সারা বিশ্বে করোনায় আতঙ্কিত। যাই হোক, আজকে আমি একটা ভিন্ন ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। সেটা হচ্ছে যে আমার হাতে যে কিবোর্ডটা দেখতে পাচ্ছেন, আমার একটা ফেভারিট কিবোর্ড। অনেক দিন যাবত আজকে ব্যবহার করতেছি, প্রায় 4 বছরের মতো। তো বর্তমানে এটা একটু হার্ড হয়ে গেছে, কিগুলা এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা আটকে গেছে, কাজ করে ঠিক মতো, তবে হার্ড হয়ে গেছে। তো আমি এটাকে আজকে রিপেয়ার করব, আগের মতো চেষ্টা করব ঠিক করার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর দেখতে থাকুন, এটাই। তো চলুন আগে এটাকে পানি দিয়ে ধুয়ে ফেলি। পানি দিয়ে ধোয়ার পরে আমরা এটাকে এখন ব্লাওয়ার মেশিন, ড্রাই মেশিন দিয়ে হাওয়া দিয়ে যতটুকু পারি পরিষ্কার করব পানি দিয়ে। যদি এরপরে কাজ না করে তাহলে খুলে ফেলবো। আমি আগে বলেছি এটা আমার একটা ফেভারিট কিবোর্ড। তো একটা কাজ করি, আগে স্ক্রুগুলো সব আলাদা করে ফেলেছি। একটা কাজ করা যায়, সেটা হচ্ছে যে একটা ছবি তুলে রাখি, কারণ যদিও কিবোর্ড খোলার পরে কিগুলো ছুটে যায়, তাহলে লাগানোর জন্য ডেমো হিসেবে কাজ করবে। আমরা একটা ছবি তুলে নেব। ও, এখানে আরো 3টা কি আছে। একটা কিও যদি হারিয়ে যায় তাহলে কিন্তু বিপদ, কারণ কোনো কাজে আসবে না। গুরুত্বপূর্ণ একটা কি যদি নষ্ট হয়ে যায় তাহলে সমস্যা।
আমরা এখন এটাকে একবার পানি দিয়ে ফেলবো। এখানে আমার হাতে যে ইয়াটা দেখতে পাচ্ছেন কিবোর্ডের ভিতরে থাকে, এটা 2 পার্টের। সেটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা যাতে কোনো রকম উলট পালট হয় না যায়। তো সেই জন্য এটা একটু ময়লা হয়েছে, তো এটাও দিয়ে দিল পানি দিয়ে। সরি, এখানে 3টা পার্ট দেখা যাচ্ছে। ডিটারজেন্ট পাউডার অথবা লিকুইড দিয়ে আপনারা চাইলে এটাকে ভালো করে ধুয়ে ফেলতে পারবেন। আমি এখানে লিকুইড দিয়েছি, আপনারা চাইলে হ্যান্ড ওয়াশ অথবা ডিটারজেন্ট পাউডার ব্যবহার করতে পারেন। সব কিছু শুকানোর পরে এখন আমি ফিটিং করব এবং ফিটিং করার পরে টেস্ট করব। তো দেখতে থাকুন ভিডিওটি। আর একটা কথা, হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন, দেরি করবেন না, সময় কিন্তু অনেক আছে আরও। তো ফিটিং করে ফেলি। আমাদের যেটা করতে হবে আগে, এটা হচ্ছে একদম পরের বারে যেটা করতে হবে, প্রায় ঘন্টাখানিক শুকানোর পরে আশা করি এখানে পানি থাকবে না। একটা জিনিস আমরা যদি খেয়াল করি, এখানে দেখা যাচ্ছে 2 ধরনের কি আছে। আমি 2 হাতে 2টা কি নিই, একটা সাদা এবং একটা কালো, হোয়াইট ব্ল্যাক। তো ভিন্নতার কারণটা আমি বলতেছি। এখানে উপরে যে মাল্টি কিগুলো থাকে এখানে, সেখানে এই কালোগুলো হয়ে থাকে। আমাদেরকে প্রথমে আগে বটনগুলো বসাতে হবে এখানে। Wow, excellent. তাহলে ফিটিং করে ফেললাম, সব কিছু ঠিকঠাক আছে। এখন চেক করা ফেলা, লেটস গো ফর চেক। আমাদের কম্পিউটারের কিবোর্ডটা কমপ্লিট ফিটিং করার পরে এখন আমরা যেটা করব, চেক করে দেখব যে এটা কমপ্লিট কাজ করতেছে কিনা। সেই জন্য আমরা প্রথমে
আমাদের এই মাইক্রোসফট ওয়ার্ড একটি চালু করব এবং প্রথমে আমরা এখানে যদি আপনাদের একটু দেখার সুবিধার্থে আমি একটু ফন্টগুলো একটু বড় করি। হ্যাঁ, এখন আমি উপরে এই কিবোর্ডের এই কিবোর্ডটাই আমি কিন্তু করেছিলাম, প্রেস করেছিলাম। যাক, এখানে আমি প্রথমে এখান থেকে শুরু করব, এখান থেকে ট্যাব দেখতে পাচ্ছি প্রত্যেকটা কি অ্যাকুরেট ভাবে কাজ করতেছে। কন্ট্রোল অল, কন্ট্রোল সি, কন্ট্রোল ভি অ্যাকুরেট ভাবে কাজ করতেছে। উইন্ডোজ কি ঠিকভাবে কাজ করতেছে। এখন নাম লকের যে কিগুলো আছে 1 2 3 4 5 3 4 5 6 7 8 9 অল ঠিক। তাহলে এই হচ্ছে কিবোর্ডের কমপ্লিট সার্ভিসিং, যেটা আমার আগে এই কিটা একটু সমস্যা ছিল, যার কারণে এটা উত্তর উপর দিকে টেনে তুলতে হইতো এবং অনেকটা সমস্যা হইতো। তো কিবোর্ড আমার ফেভারিট, আমি আগেও বলেছি, সেজন্য আমি এত কষ্ট করে এই কাজটা করেছি। যদিও অনেকে হয়তো বা পরিশ্রমের কারণে এটা করবে না, আমি করেছি। তো কেমন লাগলো ভিডিওটি সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি মন চায় আপনাদের কিবোর্ড যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, তাহলে সেটা আপনারা নিজেরাই সারাতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইকটা করে ফেলবেন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও যাতে মিস করতে না হয় সেজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।